কি মজা আজকে আমি শুকরের মাংস মজা করে খাবো রে খাবো। ও কি মজা, হালাই কি লই গেল। ও দেখতে তো দারুণ লাগতেছে। ওরে হালার মজা রে মজা। এ রে জিব্বে দিয়ে জল চলে আইছে রে। ও কি এটা কি, মুই এ খামু না, ডাক্তার কইছে মোর মেয়ের কি মুই এ বেড়ার মাংস খাইতে পারবো না। ভাই তুমি মোর লাগে পাল্টাবা? হয় মুই পাল্টাবো, দে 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 পাল্টাই পাল্টাই পাল্টাই। হো তোমার এটা তো খুবই মজা। আহা ওরে মজা, সেই সাত সেই সাত, ওরে মজা মজা, খুবই মজা মজা। শেষ। কি মজা ছিল রে বন্ধু। মুই যাই, মোর ডাক্তারি চেকআপ আছে। এখন মুই খামু মজা করে। ও মা, কি দিছে খালার ফেলা, আমার দাঁত ভাঙ্গা দিছিল। আরে মা